নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মিউজিক ইলেকট্রনিক্স টিপস। দেখুন কিছু এলইডি বাল্বগুলো টেস্ট করছি আর কেমনভাবে করছি দেখুন। আমি একটা লো ভোল্টেজে আমি টেস্ট করছি, ঠিক আছে? টেস্ট করলে কি ফল পাচ্ছি দেখুন। এই দেখুন, এগুলো টেস্ট হচ্ছে লো ভোল্টেজে। এই দেখুন লো ভোল্টেজ টেস্টিংয়ে কি বলছে। অর্ধেক জ্বলছে, অর্ধেক জ্বলছে না। ভালো করে দেখুন বন্ধুরা, পুরোপুরি জ্বলছে না, পুরোপুরি জ্বলছে না। এই দেখুন জ্বলছে না, হালকা জ্বলছে। এটা কিছুটা জ্বলছে। আচ্ছা বন্ধুরা, আমি লাইন খুললাম। দেখুন এটা লো ভোল্টেজে আমি বানিয়েছিলাম, এটা 50 ভোল্ট, 40 ভোল্ট, 50 ভোল্টে। এবার দেখুন বন্ধুরা, আমি আর একটা বানিয়েছি ডিসি 122 135 ভোল্টে। এটা দেখুন, আপনারা ভাববেন জ্বলছে না, এলইডি খারাপ আছে, লাইট খারাপ। এই দেখুন হাই ভোল্টেজে দেখুন, ঠিক আছে? একটা, দুটো, আচ্ছা এইদিকে তিনটে। দেখুন জ্বলছে, দেখেছেন? প্লাস মাইনাস। হ্যাঁ বন্ধুরা, এইটাই ডিফেক্ট আছে। এই দেখুন এইটা ঠিক আছে। এই দেখুন এইটা ঠিক আছে। প্লাস মাইনাস, প্লাস মাইনাস। এটা একটু গন্ডগোল আছে, এটা ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, হাই ভোল্টেজে আমি পাচ্ছি লাইনগুলো। এবার বুঝতে পেরেছেন, এক এক রকম এলইডি এক এক রকম থাকে, যার জন্য আমাদের নিজেদের একটু বানিয়ে নিতে হয়। আমরা বানিয়ে নিলাম। এই স্ট্রিপগুলো এক একটা ভোল্টেজ, এক এক রকম ভোল্টেজ থাকে, আলাদা আলাদা ভোল্টেজ। কোনোটায় দেখবেন যে 75, কোনোটায় 80, কোনোটায় 150, কোনোটায় 130, কোনোটায় 105। এক একটা স্ট্রিপের জন্য এক এক রকম ভোল্টেজ থাকে। সুতরাং বন্ধুরা, যে কোনো স্ট্রিপে আমি কাজ করতে গেলে আগে চিন্তা করব কটা এলইডি আছে। যখন দেখবেন ম্যাক্সিমাম এলইডি কমসে কম 80 থেকে 120, 130 ভোল্টেজের মধ্যে আপনি স্ট্রিপ ইউজ করতে পারেন। স্ট্রিপ ইউজ করে আপনি যে কোনো এলইডি টেস্টিং করতে পারেন। তাহলে টেস্টিং করলে আপনি বুঝতে পারবেন যে ভালো কি খারাপ।